সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদেরকে SKN ফুড রিভিউর চ্যানেল থেকে স্বাগতম। SKN ফুড রিভিউর সম্মানিত ডিরেক্টর সাইমন খান নুরু আজকে 24/2/2022 পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আমরা তার বিবাহ পার্টিতে অ্যাটেন্ড করেছি, তার বন্ধুসহ, তার আত্মীয়স্বজন, তার এলাকার অনেকে অ্যাটেন্ড করছেন। তো সব মিলে আমরা এখানে আসলে 10-12 জন লোক আসছি। আমরা জানবো আজকের বিবাহ, তার প্রত্যেকের অনুভূতিটা কি এক জানবো, এবং খাওয়ার মান বা তার সাথে অ্যাটেন্ড করে কে কতটুকু হ্যাপি, এটা নিয়ে আমরা প্রথম জানবো। হ্যাঁ, ঠিক আছে। সালাম আলাইকুম, আপনার কি নাম? সালাম আলাইকুম, আমার নাম দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন, আচ্ছা। আপনি এদিকে আপনি বড় কি হন? খালাতো ভাই। খালাতো কাজিন। আপনি এখানে আসছে, আপনি কেমন লাগছে? মানে আপনার খালাতো ভাইয়ের বিবাহতে আসছেন, আইসা আপনার থেকে কেমন লাগছে বা কি কতটুকু হ্যাপি, আপনি কি অনুভূতি আপনার? অনেকটাই ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করছেন? হ্যাঁ, ঠিক আছে, খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, ঠিক আছে, থ্যাংক ইউ। আপনার কি নাম? আমার নাম ইব্রাহিম খলিল। আপনার কি হয়? আপনার কি হয়? আমার বড় ভাই, জ্যাঠাতো ভাই। জ্যাঠাতো ভাই হয়। কেমন লাগছে আপনাদেরকে, মানে এই বিয়ে বাড়িতে আইসা এবং আপনার জ্যাঠাতো ভাইয়ের বিয়েতে আপনি অ্যাটেন্ড করে আপনি কতটুকু হ্যাপি বা আপনার থেকে কেমন লাগছে টোটালি? আমার কাছে অত্যন্ত আনন্দিত লাগছে, এবং কি বড় ভাইয়ের বিয়া অনেক দিন যাবৎ হইব করে আমরা আশা নিয়ে আসছিলাম। ঠিক আছে, অনেক কষ্ট করে ঢাকার থেকে ভাইয়ের বিয়া খাইতাম বলে আসছি, এবং কি ভাইয়ের বিয়াতে অনেক আনন্দ ফুর্তি করছি, অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ ভাইয়ের জীবন সামনে যতটুকু জীবন আগাইবো, যতটুকু বাইসা থাকবো, বাবুকে নিয়ে ইনশাল্লাহ ভালো থাকবো, সুখে থাকবো, এই আশা কামনা করছি। আর ভাই তো আমাগো বাইর পরে সিরিয়াল, যেহেতু আমাগো অবশ্যই আমাগো আনন্দিত লাগবোই। বাইর পরে সিরিয়াল আমি আছি, ভাই দোয়া করলে ইনশাল্লাহ সবার দোয়া নিয়ে আগামীতে আপনাদের সবাইকে নিয়ে যদি আবার এইভাবে একত্রিত হতে পারি, তাহলে হয়তো আরও আনন্দ লাগবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, বুঝতে পারছি। অর্থাৎ আপনার বড় ভাই বিবাহ করছেন, নেক্সট সিরিয়াল আপনারও চলে আসছে, আপনি আরও বেশি আনন্দিত, এটাই তো? থ্যাংক ইউ। আমরা দোয়া করি আপনার যেন এইভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রত্যেক যুবকেই, যে আসলে আল্লাহ তাআলা বলেছেন, হুন্না লেবাসুল্লাকুম আনতুম লেবাসুল্লাহ হুন্না, তোমাদের স্ত্রী হলো তোমাদের পোশাক স্বরূপ। অর্থাৎ এই আয়াতের শিক্ষা এইটাই যে একটা মানুষ যখন তার পোশাক পরিধান করে, তখন তার প্রত্যেকটা শরীর ঢাকা যায়। আর একটা মানুষ যখন, একটা যুবক আর একজন যুবতী যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাদের চরিত্র ঢেকে যায়। এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হলে দুজনেরই আল্লাহ তাআলা কল্যাণ এবং দুজনেরই রিজিক আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করেন। তো সর্বোপরি আমরা জানবো, আচ্ছা, আমরা সর্বোপরি জানবো SKN ফুড রিভিউর ডিরেক্টর সাইমন খান নুরু, উনি আজকে পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ওনার থেকে কেমন লাগছে, এবং ওনার মতন লাখো যুবক এখনও ভয় পাচ্ছে, যে আসলে আমাদের যুবকদের মধ্যে একটা ভয়, যে আমরা বিবাহ করি, আমরা খাওয়াবো, রিজিক নিয়ে মানুষের যে একটা টেনশন। ঠিক আছে, তো এখান থেকেই বাংলাদেশের লাখো যুবক এখান থেকে একটা শিক্ষা নিতে পারে যে আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকটা হলো আল্লাহ উত্তম রিজিক দাতা। তো সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া অনেক ভালো আছি। এই যে আজকের দিনটা আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, আমরা ধরে নিলাম আজকে আপনি যেহেতু বিবাহ কবুল করেছেন, আপনার স্ত্রী, ওনার নাম, আপনি ফার্স্ট কয় তারিখ ওনাকে দেখেছেন? মানে প্রথম দেখার অনুভূতিটা আপনি আমাদেরকে বলেন, বা কেমন লাগছে ওনার সাথে, কতটুকু আপনার কথোপকথন হয়েছে, ফেস টু ফেস কীভাবে আপনার ওনার সাথে কথা বলছেন? তার ফার্স্ট দেখা আমার 24/1 এবং 24/2
আমাদের বিবাহ আবদ্ধ হলাম আমরা। আশা করছি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুখ শান্তিতে থাকতে পারি বাকি জীবনটা। আচ্ছা, আপনার বয়স কত এখন? আমার বয়স 26+। আচ্ছা, 20 এই বয়সটা মাথায় নিয়ে লক্ষ লক্ষ যুবক এখনও অবিবাহিত, তো তাদের জন্য আপনি কি বলবেন? আপনি তাদের জন্য কি অনুপ্রেরণা দিবেন বা তাদের সম্বন্ধে আপনি কি বলবেন? না, তাদের জন্য এটুকু শুধু বলার আছে যে আসলে বিয়ে করাটা ভয়ের কিছু নাই। বিয়ে করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবেন। আমার মনে হয় যে যারা এই যে 20 আপনার, আমি তো 26+ বলছি, যারা 22 থেকে শুরু তারা বিবাহ আবদ্ধ হতে পারে। কারণ অনেকে চিন্তা করে যে হ্যাঁ আমি কি খাওয়ামু, আমার রুজি নাই, আমার কোনো কামাই নাই। আল্লাহ পাক কোরআনে বলছেন যে তোমরা বিবাহ করে ফেলো, আমি রিজিকের ব্যবস্থা করে দেব। এটা কিন্তু আল্লাহ বলছে। তাই আমি বলবো সবাইকে যে আপনারা আসলে বিবাহ করতে ভয় পাইবেন না অবশ্যই, তবে পরিবারের সাপোর্ট নিয়ে আপনারা বিয়ে করবেন। এইটুকে বলবো। তবে আপনাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবেন, এটাই। দর্শক, আমরা এখান থেকে জানতে পারছি বিবাহ আল্লাহ তাআলার একটি নিয়ামত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। বিবাহ এটা বাংলা, আর যার আরবি নাম হলো নেকাহ, ইংরেজিতে বলে মেরিট। শরিয়া পারিভাষিক সংজ্ঞা যদি আমরা বলতে যাই, বিভিন্ন দেশের সাংস্কৃতিক অনুযায়ী বিভিন্ন দেশের বিবাহ সম্পন্ন হয়। আমাদের মুসলিম কান্ট্রি বাংলাদেশ, আমাদের ধর্মীয় অনুশাসন, ধর্মীয় মোতাবেক অনুযায়ী আমাদের যে রাষ্ট্রীয় আইন সেই অনুযায়ী একটা ছেলে একটা মেয়েকে দেখে, মেয়ে ছেলেকে দেখে, অভিভাবক এসে সব মিলিয়ে বিবাহের আয়োজন হয়। তো আমরা এখানে আমাদের যে বর, ওনার সাথে ওনার বন্ধুরা আসছেন, ওনার খালাতো ভাই, ওনার চাচাতো ভাই, অনেক মেহমান আসছে। আমরা সবাই থেকে জানলাম, সবার থেকে শুনলাম, সবার থেকে অত্যন্ত ভালো লেগেছে এবং সবাই অত্যন্ত আনন্দিত। এরপরে ওনার আসলে এক চাচাতো ভাই মোহাম্মদ ইব্রাহিম, উনি মানে এত বেশি আনন্দিত এবং এত বেশি হ্যাপি যে ওনার সিরিয়ালটা অতি নিকটে চলে আসছে। যে আসলে বড় ভাই বিবাহ করলে আলটিমেটলি ছোটো ভাই সিরিয়ালটা চলে আসে, তো উনি একটু বেশি খুশি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যে আগামী এই তারিখে যেন উনি, না আমি বেশি লেট হয়ে গেছে, না বেশি, আমি তো বাইরে যাইতেছি, আমি একটু আচ্ছা সেটেল হয়ে গেলে একটু। আচ্ছা, উনি আর একটু প্রতিষ্ঠিত হওয়ার দরকার আছে, এটাও একটা জীবনের অংশ। তো ঠিক আছে, আমরা দোয়া করি আপনি আর একটু প্রতিষ্ঠিত হন, ইনশাআল্লাহ রিজিকটা আল্লাহ মিটিয়ে দেবেন। আর বর থেকে আমরা জানলাম ওনার 26+, ওনার মতো লাখো যুবক এখনও গুরগার করছে যে বিয়ে করবে কি করবে না, আর 5 বছর পরে করবে না 2 বছর পরে করবে, এই টেনশন নিয়ে তাদের ঘুম নেই। ঠিক আছে, তো উনি আপনাদেরকে লক্ষ লক্ষ যুবকদেরকে ইনভাইট করছেন যে আপনারা বিয়ে করে ফেলুন, রিজিক আল্লাহ আপনাদের জন্য মিটিয়ে দেবেন। আপনারটা নেই মনে হয়? আর আমার পরিচয় হলো, আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, সাইমন খান নুরু SKN ফুড রিভিউর ডিরেক্টর, ওনার ছোটো মামা। আমরা আসলে ফ্রেন্ডলি, একসাথে অনেক চলাফেরা করছি, ছোটো থেকে আমরা অনেক বড় হয়েছি। আমি গত 11/3/2021 বিয়ে করেছি। আলহামদুলিল্লাহ 1 বছর অতিবাহিত না হতে হতে আমার বাগিনে বিয়ে করেছে। তার মানে আগামী 11/3/2022 আমার ম্যারেজ ডে। তো বাগিনার জন্য দোয়া রইল এবং ভালোবাসা অবিরাম রইল, তাদের দাম্পত্য জীবন যেন সুখের এবং শান্তিতে হয়, এতটুকুই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।